বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন স্থান কোনটি জানেন? কক্সবাজার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকতে বন্ধুদের নিয়ে জীবনের সবচেয়ে ভালো কিছু সময় কাটিয়েছিলাম। সেই স্মৃতিগুলো গুছিয়ে নিজের কাছে সংরক্ষণ করে রেখেছি, ধরে রেখেছি বন্ধুদের। কক্সবাজারে দেখার মতন অনেক কিছু থাকলেও খুঁটে খুঁটে আমরা কি দেখেছিলাম তা জানাবো আজকের ব্লগে। চলুন তবে শুরু করা যাক। শুভ সকাল। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল সকালে। আমরা কিন্তু বিমানে করে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পরিকল্পনা করেছিলাম। ফ্লাইট সকাল 8টায় হওয়াতে ফজরের পরপরই বের হয়ে গিয়েছিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা AirAstra বিমানে করে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছিলাম। রাউন্ড ট্রিপে আমাদের টিকিটে জন প্রতি খরচ হয়েছে প্রায় 10,500 টাকার মতন। নির্ধারিত সময়ে সবসময় প্লেনে চড়ে যেতাম। ফ্লাইট মিস হওয়ার বিড়ম্বনা অসহনীয়। যদিও ফ্লাইট মিস হওয়ার মতন বাজে অভিজ্ঞতা এখনও তেমন নেই। AirAstra প্লেনের ভিতরের লুকটা আসলে দারুণ না? বিমানবালারা সব নির্দেশনা দিয়ে দিচ্ছে। এই মুহূর্তে টেক অফের জন্য আমাদের প্লেন রেডি। ফি আমানিল্লাহ। অনুগ্রহ করে আপনার সামনে সিট পকেটে থাকা নিরাপত্তা নির্দেশিকাটি মনোযোগ সহকারে লক্ষ্য করুন। প্লিজ রিড দ্য সেফটি ইনস্ট্রাকশন কার্ডের সিট পকেট ইন ফ্রন্ট অফ ইউ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা শুরু হবে। আশা করি আমাদের আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করেছি কক্সবাজার এয়ারপোর্টে। এখান থেকে আমরা এখন চলে যাব হোটেলের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। আমরা এই মুহূর্তে আছি সিগল হোটেল কক্সবাজারে। সিগল হোটেল কক্সবাজার জনপ্রিয় 5 তারকা মানের ডিলাক্স হোটেলগুলোর মধ্যে একটি। কক্সবাজার এয়ারপোর্ট থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে সমুদ্র সৈকতের ঠিক পাশেই হোটেলটির অবস্থান। যারা বিচের পাশে অবস্থান আছে এমন হোটেল খুঁজছেন তাদের জন্য সিগল হোটেল বেস্ট। হোটেল সিগালে প্রবেশ করে আমরা রিসেপশনের পর্বটুকু সেরে নিচ্ছি। এখানে অনলাইনে আগে থেকে বুকিং করে নেওয়া ভালো, না হয় নিজের পছন্দ মতো রুম না পাওয়ার সম্ভাবনা থেকেই যায়। সেই ক্ষেত্রে হোটেল সিগালের ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা রুমে যাওয়ার আগে সিগল হোটেলটি একটু ঘুরে দেখছিলাম। সিগল বটিকে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ওদের নিজস্ব কালেকশনের দারুণ সব ক্লথিং আইটেম সহ অনেক ধরনের হ্যান্ডক্রাফটস, ওয়াল পেইন্টিং, মহিলাদের ব্যাগ সহ আরও অনেক কিছু। এইটা হচ্ছে সিগল হোটেলের নিজস্ব কফি শপ। খুব বড়সড় স্পেস নিয়ে কফি শপটি ভালোভাবেই ডেকোরেট করা ছিল। কফির পাশাপাশি এখানে পেস্ট্রি, কেক এবং বেকারি আইটেমও ভালোই ছিল। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চলে আসলাম আমাদের বেডরুমে। সিগল হোটেলের রুমগুলো বেশ চমৎকার ছিল। গুগল রিভিউতে যেমন শুনেছিলাম এখানেও ঠিক তেমনটাই। এখানে 4 ধরনের রুম পাবেন। স্ট্যান্ডার্ড ডাবল রুমে আপনার খরচ পড়বে প্রায় 5,500 টাকার থেকে 6,500 টাকার মতন। মিডিয়াম বাজেটে সবার ফেভারিট হতে পারে ডিলাক্স রুম, সেই ক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 6,500 টাকার মতনই। সব থেকে কমফোর্টেবল এবং হাই বাজেটের মধ্যে সুপারিয়ার ডাবল রুমে আপনার জন্য বেস্ট অপিনিয়ন হবে। এতে আপনার খরচ পড়বে
প্রায় 13,000 টাকার মতন। তবে এখানে কন্টিনেন্টাল ব্রেকফাস্টের জন্য আপনাকে 800 টাকা পে করতে হবে। সব থেকে ভালো হচ্ছে আপনাকে বুকিংয়ের ক্ষেত্রে আগে থেকে কোনো প্রি পেমেন্ট করতে হচ্ছে না। সিম্পলি আপনি অনলাইনে বুকিং করবেন এবং হোটেলে এসে তখন বুকিং পেমেন্ট কনফার্ম করবেন। এই মুহূর্তে আমরা আছি সিগাল হোটেলের সুইমিং পুলে। সিগাল হোটেলের সুইমিং পুলের প্রশংসা করবে না এমন কাউকে খুঁজেই পাওয়া যাবে না। আসলেই সুইমিং পুলটি যথেষ্ট বড়, পরিষ্কার এবং গোছানো ছিল। তবে রুফটপ সুইমিং পুল আমাদের বেশ পছন্দের হলেও এখানের গ্রাউন্ড পুলটা নিয়ে কিন্তু আমরা ফুললি স্যাটিসফাইড। পুলের পাশে পুল বার ছিল, সেখানে কোল্ড ড্রিঙ্কস, জুসের অ্যাভেলেবিলিটি ছিল। আমরা এখন অনেকটা সময়ের জন্য বিচে থাকব। পুরো হোটেল খালি লাগছিল দেখে, কিন্তু এখন এখানে এত মানুষ দেখে আসলেই ভালো লাগছে। সত্যি সমুদ্র বেশ চমৎকার। কিছুক্ষণ পর উপরে তাকিয়ে দেখলাম AirAstra প্লেন যাচ্ছে। আমরা কিন্তু AirAstra প্লেনে করেই এসেছিলাম। সবাই ছাতার নিচে সিগাল হোটেলের সানবেরে বসে শুয়ে সমুদ্র দেখছে। আমরাও ছাতার নিচে বসে ডাব খেতে খেতে সমুদ্র দেখার একটা ফিল নেওয়ার চেষ্টা করলাম। বেশ অনেকক্ষণ পর আমরা নেমে পড়লাম বিচে। তবে পানি বেশ গরম ছিল, সূর্যের তাপে ভিজে যাওয়া জামা কাপড় অনেকেরই গায়ে শুকিয়ে যাচ্ছিল। বিষয়টা আসলেই মজার। বিচে এসে যেই জিনিসটা সব থেকে বেশি আনন্দ দিচ্ছিল তা হচ্ছে ঢেউ। এই ঢেউয়ের জন্য কত দূর থেকে কত কত মানুষের আশা। ঢেউকে দূর থেকে দেখলে সহজ লাগতে পারে, তবে এই ঢেউয়ের শক্তি এতটাই বেশি যে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে সহজেই ফেলে দিতে পারে। এত এত মানুষ এসেছে তাদের পরিবার পরিজন নিয়ে সমুদ্র দেখতে, এই রোদে উষ্ণ পানিতে নিজেকে ভিজিয়ে আনন্দ দিতে। ভাবতে পারেন এত কষ্ট করে কেন সমুদ্র দেখতে আসবো? আপনি সমুদ্র দেখতে আসবেন কারণ আপনি সমুদ্র থেকে বিশালতার শিক্ষা পেতে চান। নিজের মনকে তাই সমুদ্রের মতন বিশাল করে গড়ে তুলুন, দেখবেন সুখী হতে পারবেন। এই কত দাম তোমার এগুলা? কত দাম? ও আচ্ছা, এইদিকে প্রিয় বন্ধু ইরফান খাওয়ায় ব্যস্ত ছিল, আর আমাদের গ্রুপের বেস্ট ফটোগ্রাফার আমার প্রিয় আকবর খাওয়ার মুহূর্তের ছবিটাও তুলে ফেললো। এটাই হচ্ছে পারফেক্ট টাইমিং। এভাবেই ঘুরে ফিরে শেষ হলো আমাদের সমুদ্র ঘোরা। কক্সবাজার এলেই যেন সবার কেনাকাটার ধুম পড়ে যায়, এবং সব থেকে যেই জিনিসটির প্রতি আমাদের বেশি ঝোঁক থাকে তা হচ্ছে ঝিনুক। এই মুহূর্তে আমরা আছি কলাতলি রোডে এবং এখান থেকে আমরা যাব ঝিনুক মার্কেটে। ঝিনুক মার্কেটে যখন আমরা এসেছিলাম তখন সন্ধ্যা। এই মার্কেটে পুরোটা ঘুরেও এমন কিছু পেলাম না যা ছেলেদের জন্য, তবে মেয়েদের জন্য অর্নামেন্টসের কোনো অভাব ছিল না। বহুত ঘোরাঘুরির শেষে অবশেষে পরিশেষে আমরা ফিরে আসলাম আমাদের হোটেল সিগালে। রাতের সিগাল হোটেলের আলোকসজ্জা আসলেই খুব চমৎকার। আগামীকাল আমাদের নিয়ত থাকবে ইনানি বিচ ঘুরে দেখার। শুরুর দিকে বলেছিলাম সিগাল হোটেলে আপনার খরচের খাতে কন্টিনেন্টাল ব্রেকফাস্টের একটা অপশন পাবেন।
যেখানে বলা হয়েছে স্পেশাল কন্টিনেন্টাল ব্রেকফাস্ট 800 টাকা। আমরা আছি সিগাল পরিধি বাকেট হলে। এখানে যেই জিনিসটি ডাইনিংয়ে বসতে আমাদের চোখে পড়লো সেটি হলো ওয়েস্টেজের পরিমাণ। ওরা এখানে লিখে রেখেছে গতদিন 8 কেজি খাবার বেঁচেছিল, যা দিয়ে 36 জন মানুষ খেতে পারত। বাফেট ব্রেকফাস্ট মানেই অনেকটুকু নিয়ে সবটুকু ওয়েস্ট করে অল্পটুকু খাবেন, এমন মন মানসিকতা পরিহার করুন। আলহামদুলিল্লাহ, সিগালের বাফেট ব্রেকফাস্ট সত্যি খুব ভালো ছিল। শুরুতে ম্যাকারনি, প্যানকেক, রোস্টেড পোলাও, পরেজ বা যাও ছিল। বাফেট ব্রেকফাস্টে আদৌ কেউ যাও খায়? তবে এটা ঠিক, যাও পুষ্টিকর খাবার, কারণ যাওটা বাসা বাড়ির যাও ছিল না। এরপর দেখলাম মটর সিদ্ধ, ফিরনি, সাথে ছিল জুস ও পরোটা। আরও দেখলাম ভুনা খিচুড়ি, চিকেন কারি, মিক্সড সবজি, বুটের ডাল। ওপস, বুটের ডালের উপর কে যেন ডাল ফেলে দিছে। খুব ভালো লাগলো পছন্দের সেমাই দেখে। অন্যদিকে দেখলাম মাটির হাঁড়িতে সাদা ভাত, পেঁয়াজ ভর্তা, টমেটো ভর্তা, ঝোলা ঘুর আর টক দই। এক কথায় সিগল হোটেলের ব্রেকফাস্টে আপনার মন ভরে যাবে, পেট ভরে যাবে এবং আসলেই ভালো লাগবে। ইনানি বিচ। কক্সবাজারে আমাদের ঘোরাঘুরির চেষ্টা করেছিলাম ইনানি বিচে সময় কাটানোর মাধ্যমে। এই ইনানি বিচ না দেখে কক্সবাজার ভ্রমণ শেষ করলে আপনার ভ্রমণের শেষটা সুন্দর হবে না। সারা দুপুর আপনি সমুদ্রের পানি দেখে যখন আনন্দিত, তখন ইনানি বিচের বিকেলের স্থির পানি আপনাকে মুগ্ধ করে তুলবে। ইনানি বিচে ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে বিকেলবেলা। এই ইনানি বিচের সৌন্দর্যের সবটুকু তখন দেখা যায়। তবে সতর্ক থাকতে হবে জোয়ার ভাটার পানি সম্পর্কে। অনেকেই আনমনে বিচের একদম সামনে গিয়ে বসে থাকেন, এটা করা যাবে না। এখানের হোটেলগুলোতে খুব ভালো মানের খাবার পাওয়া যায়, তবুও আপনি অবশ্যই দরদাম করে নেবেন। ইনানি বিচের প্রধান আকর্ষণ প্রবাল আর পাথর। প্রায় প্রতিটা পাথরই নানা আকারের। আপনি ভাবতেও পারবেন না এই পাথরগুলো কত কত বছর পুরনো। কক্সবাজার ভ্রমণ আপাতত শেষ। জানি না সব বন্ধুদের নিয়ে আবার কখন আমরা বের হব। এই বন্ধুত্বের গীতটা সবাই ধরে রাখতে চাই হাসি ঠাট্টা, আনন্দ ও স্মৃতিতে। ফ্রেমে যাদেরকে দেখতে পেলাম সকলেই আমার ভালো বন্ধু। সবাইকে খুব মিস করব। চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গো ফর ট্রাভেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।